হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মার রান্নাঘর। আজকে মা রান্না করতে চলেছে চিকেন চাউ বল রেসিপি। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথমে কাঁচা চিকেনটাকে ভালো করে পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ রসুন পেস্ট, আদা কুচি, গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মাখার পর হাত দিয়ে এরকম বল বল করে নেব। এখন ময়দা, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন সিদ্ধ করে রাখা চাউটাকে হাতের মধ্যে ঠিক এরম করে নিয়ে মাঝখানে চিকেনের বলগুলোকে দিয়ে ঠিক এরম করে ভালো করে মুড়ে নেব। সব কটা করে নেওয়া হয়ে গেছে। এখন ব্যাটারের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে কড়া করে ভেজে নেব। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং।